শব্দ করে চুলা। যখন এই মাঝখানের সেন্টার ক্যাপটা নষ্ট হয়ে যাবে, যখন এটা নষ্ট হয়ে যাবে ধপ তখন ধপ এটা শব্দ করবে। এই দুটাকে চেঞ্জ করে একই। যখন আপনি নতুনটা লাগাই দিবেন তখন আর শব্দ করবে না। এটাই শব্দের কারণ। এই দেখেন এখন কত সুন্দর চুলাটা জ্বললো, কোনো শব্দ নেই। 100% সমস্যার সমাধান।